Assalamu alaikum. So this is what it looks like inside an airplane. মাত্র সকাল হচ্ছে। So সুবহানাল্লাহ, আল্লাহ আমাকে এটা দেখারও সুযোগ করে দিয়েছে। This is what it looks like inside an airplane, the cockpit. So from Tesla to the cockpit of an airplane. Alhamdulillah, আল্লাহ আমাকে সব সুযোগ করে দিয়েছে। আপনাদের জন্য, আপনাদের অনেক ভালোবাসা, কারণ এটা সম্ভব হয়েছে। আমি একটু শেয়ার করি, দেখেন অ্যালটিটিউড দেখাচ্ছে এখানে, অ্যান্ড দিস ইজ দ্য ওয়েদার। এটা হচ্ছে আরপিএম 90,000 রেভলিউশন পার মিনিট। এই আমাদের গাড়িতে যেমন 1,000 2,000 আরপিএম থাকে, এয়ারপ্লেন এটা জেট ইঞ্জিন, এটাতে ম্যাক্সিমাম 100,000, দ্যাট ইজ 1 লাখ পর্যন্ত রিচ করে। তারপরেরটা হচ্ছে 673 যেখানে দেখাচ্ছে, এটা হচ্ছে দুইটা টারবাইনের টেম্পারেচার। এটা হচ্ছে ফুয়েল কনজাম্পশন, এখন এই মুহূর্তে আছে হচ্ছে 1227 লিটার পার আওয়ার। So far this is it on autopilot. আমরা এখন অল্টিটিউড আছি হচ্ছে 35,000, 35,000 above sea level. Systems and controls. So সুবহানাল্লাহ, আপনাদের ভালোবাসা যে এটা আমাকে সুযোগ করে দিচ্ছে, এটা আমি বুঝতে পারবো না আসলে। ইটস অ্যামেজিং। লাইফের ছোটো ছোটো এক্সপিরিয়েন্স থাকে। সো আলহামদুলিল্লাহ, লাইফ ইজ গুড। আলহামদুলিল্লাহ, মানে এমন অপরচুনিটি এসছে লাইফে যেটা আমি কখনো কল্পনাও করিনি, আল্লাহ আমাকে সুযোগ করে দিচ্ছে দেখার, বোঝার। সো ইটস এ গ্রেট রিয়েলাইজেশন। আর আমার ছোটো ছোটো এক্সপিরিয়েন্সগুলো আমি সবার হয়তো সুযোগ হয় না, আমি জীবনে কখনো চিন্তা করি নাই যে আমার এরকম সুযোগ আসবে এয়ারপ্লেনে উঠে চেক করার বা দেখার। সো ভালো, আপনাদের সাথে একটু শেয়ার করা যায় কিনা। সো এই তো শেক ফিল করা যাচ্ছে। আপনাদের জন্য ভিডিওটা করে এখন দেখানোর জন্য, ছোটো ছোটো লাইফের এক্সপিরিয়েন্স যেগুলো আসলে টাকা দিয়ে কেনা যায় না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, ছেড়ে দিচ্ছি।